সবুজ পাতার ঘন জঙ্গলের এক কোণে থাকত খুশিমুখো এক বাঘছানা, টুকাই। অন্য বাঘছানারা যেখানে গর্জন আর শিকার শিখত, টুকাইয়ের সবচেয়ে পছন্দের দুটো জিনিস ছিল, এক, সবাইকে হাসানো, আর নতুন জায়গা ঘুরে দেখা। তার কমলা রঙের লোম সকালে সূর্যের আলোয় ঝলমল করত, আর বড় বড় চোখ দুটো সবসময় কৌতূহলে ভরা থাকত। রহস্যময় বাঁশি। এক রোদেলা সকালে টুকাই প্রজাপতি ধরার খেলায় ছিল। হঠাৎ তার থাবায় লাগলো কোনো চকচকে জিনিস। সে মাটি সরিয়ে দেখল একটি সোনালি বাঁশি, যার গায়ে লেখা, যার হৃদয় নির্মল সেই হাসির উপত্যকার পথ খুলতে পারবে। টুকাই ভাবল, এ তো আবার কি? বুঝতে না পেরে সে বাঁশিটা বাজিয়ে দিল। মুহূর্তেই আশপাশের পাতা হাততালির মতো কাঁপতে লাগলো। পাখিরা ছন্দে ডাকল, বৃদ্ধ কাছিম নাচতে লাগলো, আর টুকাই হাসতে হাসতে লুটোপুটি খেতে লাগলো। ঠিক তখনই এক ক্ষুদ্র আলো ঝলমল কাঠবিড়ালি উড়ে এসে বলল, আমি চিকু, এই বাঁশির রক্ষক। হাসির উপত্যকা বিপদে, তুমি কি সাহায্য করবে? টুকাই উচ্ছ্বাসে লাফিয়ে উঠল, অ্যাডভেঞ্চার, অবশ্যই করব। যাত্রা শুরু। টুকাই ও চিকু রওনা দিল গভীর জঙ্গলের দিকে। পথে তারা আরও ৩ বন্ধু পায়। ১, বোবো, খাই খাই মোটা পান্ডা। ২, মিনি, ধুরন্ধর বুদ্ধিমান বানর। ৩, গাবু, ভীরু কিন্তু শক্তিশালী ছোট গন্ডার। ওরা সবাই টুকাই দলে যোগ দিল। যতই তারা সামনে এগোলো, জঙ্গল ততই অদ্ভুত হতে লাগল। বাতাস ঠান্ডা হয়ে গেল, গাছপালা বিষণ্ণ, কোথাও হাসির শব্দ নেই। চিকু ধীরে বলল, দুঃখের ধোঁয়ায় উপত্যকা ঢেকে গেছে, আমরা না পৌঁছালে হাসি চিরতরে হারিয়ে যাবে। মুহূর্ত, হাসির উপত্যকা। দীর্ঘ ভ্রমণের শেষে তারা পৌঁছালো এক জাদুকরী উপত্যকার সামনে। পাহাড়গুলোতে গান বাজছে, নদীগুলো রূপালী আলোয় ঝিকমিক করছে, পুরো উপত্যকা যেন রং ধনুর মতো। কিন্তু দৃশ্যটি যত সুন্দর, সমস্যাটা তত বড়। উপত্যকার আকাশে ঘুরছে বিশাল ধূসর দুঃখের মেঘ, যা খুশি আনন্দ সব টেনে নিচ্ছে। তার মাঝখানে দাঁড়িয়ে আছে ধোঁয়া দিয়ে তৈরি এক দৈত্য, গ্লুমাস, দুঃখের রাজা। সে গর্জে উঠল, হাসি পৃথিবীকে কোলাহলময় করে তোলে, আমি চাই চুপচাপ অন্ধকার। টুকাই এগিয়ে বলল, না, হাসি সবার মন ভালো করে, আর আমি সেটা রক্ষা করব। গ্লুমাস এক ঢেউ অন্ধকার বাতাস ছুড়ে দিল। মিনি গিয়ে লুকোলো, গাবু কাঁপতে লাগলো, বোবো প্রায় অজ্ঞান। টুকাই বাঁশিটা শক্ত করে ধরল। মনে পড়ল খোদাই করা লেখাটি, নির্মল হৃদয় হাসিকে ফিরিয়ে আনতে পারে। সে চোখ বন্ধ করে মন ভরে বাঁশি বাজাল। সুখের জাদু। বাঁশি থেকে আলো ঝরে পড়তে লাগলো। গাছেরা নাচছে, ফুলেরা খিলখিল হাসছে, আকাশের রংধনু ঝলমল। সব প্রাণী আনন্দে ভরে উঠল। এই আলোক ধারা গ্লুমাসের দয়ে পড়তেই সে চিৎকার করল, না, আমার দুঃখ গলে যাচ্ছে। দৈত্যটি ছোট হতে হতে শেষে এক ক্ষুদ্র ধোঁয়ার গুচ্ছে পরিণত হল। উপত্যকা আবার আলোয় ভরে উঠল। পুজোর রাত। সবাই টুকাইকে ঘিরে আনন্দে চিৎকার করল। চিকু ঘোষণা করল, টুকাই, তুমি সত্যিকারের হাসির অভিভাবক। ফায়ারফ্লাইরা নাচল, নদী গান গাইল, পাখিরা উড়ে উড়ে টুকাই টুকাই বলে ডাকল। বোবো মধুর কেক আনলো, মিনি কসরত দেখালো, গাবু ফুল দিয়ে সাজালো পুরো উপত্যকা। জঙ্গলের ইতিহাসে প্রথমবার উদযাপিত হল হাসির উৎসব। ঘরে ফেরা। উৎসব শেষে টুকাই তার 3 বন্ধুকে নিয়ে জঙ্গলে ফিরে আসলো। সোনালি বাঁশিটা সে যত্ন করে রাখল, শুধু সবার মন ভালো করতে বাজাবে বলে। জঙ্গলের প্রাণীরা তাকে নায়ক হিসেবে স্বাগত জানালো। সবাই বলল, যেখানে টুকাই যায় হাসি সেখানে ফুটে ওঠে। এইভাবেই টুকাই বাঘছানা হাসির জাদু দিয়ে পুরো জঙ্গলকে সুখে ভরিয়ে রাখল।